আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কিচেন স্টুডিও বাই তাহমিনা। আমি আজকে তৈরি করে দেখাবো এই মজাদার শাহি ফিরনিটি। চেষ্টা করেছি খুবই সহজ করে দেখানোর জন্য, আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো শাহি ফিরনি রান্নার জন্য আমি এখানে নিয়েছি 1/4 কাপ পোলার চাল, আর নিয়েছি জাফরান, নিয়েছি কিশমিশ, নিয়েছি কাজু বাদাম। আর কাজু বাদাম আর জাফরানটা আমি কুসুম গরম দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। এক কাপ পানি দিয়ে আমি এই পোলার চালটা ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি এটাকে ধুয়ে তারপর ব্লেন্ড করে নেব। আর নিয়ে নিচ্ছি 1/4 কাপের মতো গুঁড়া দুধ, যেহেতু মাওয়া ইউজ করব না এই জন্য গুঁড়া দুধটা অ্যাড করছি। আর এটাকে আমি দুধ দিয়ে গুলিয়ে একটা সাইডে রেখে দেবো। চলে আসলাম মূল রেসিপিতে। আমি এখন নিয়েছি 1 লিটার পরিমাণ গরুর দুধ, আর এটাকে আমি এখন জ্বালিয়ে ঘন করে নেব। বেশি না, 4 কাপ থেকে প্রায় 3.5 কাপের মতো করে নেব। তো আমার এটা 3.5 কাপের মতো হয়ে গেছে। আমি এখন যেটা করব, যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা ঝরিয়ে আমি এরকম করে গুঁড়া করে নিয়েছি। একদম গুঁড়া হবে না, দানা দানা হবে এরকম। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। ঠিক এরকমটা হবে। এই চালটা আমি এখন এই দুধটার ভিতরে দিয়ে দিব, আর দিয়ে অনবরত নাড়তে থাকবো। এখন দিয়ে দিব সেই গোটা মশলাগুলা। এটা দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে, যেহেতু চালটা একটু গুঁড়া, তো এই জন্য অনবরত নাড়তে হবে চুলার পাশে দাঁড়িয়ে থেকে। এখন দিয়ে দিব সেই কাজু বাদামের পেস্টটা, যেটা আমি ব্লেন্ড করে পিষে নিয়েছিলাম। এখন দিয়ে দিব সেই গুঁড়ো দুধের পেস্টটা, এটা দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে। আর এটাকে চুলার পাশে দাঁড়িয়ে থেকে একটু কষ্ট করে নাড়া দিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। আমার এই চালটা অলরেডি হয়তো সিদ্ধ হয়ে আসছে, আমি এটাকে চেক করে নিব এটা কতটা সিদ্ধ হয়েছে। এরকম হাতে নিয়ে এরকম চাপ দিয়েই আপনারা বুঝতে পারবেন এটা সেদ্ধ হয়ে গেছে। যদি কোনো দানা না থাকে তাহলে বুঝতে পারবেন এটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে দেব। আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপের মতো। আর এখানে আপনাদের চিনির যে স্বাদটা সেটা অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের নিজেদের মতো করে। আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি চালটা ফুটে যাওয়ার পরে চিনি অ্যাড করছি। এর কারণ হচ্ছে, যদি চাল ফোটার আগে আমি চিনিটা অ্যাড করে দিই তাহলে যেটা হবে, চালটা সিদ্ধ হতে চাইবে না, একদম শক্ত হয়ে থাকবে। এজন্য আপনারা চেষ্টা করবেন চালটা সিদ্ধ হয়ে আসলে তারপর চিনি অ্যাড করার। আমার এটা অনেকটা ঠিক হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি সেই জাফরানের দুধটা। এটা দিয়ে নেড়ে তারপর আমি এটাকে কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে রাখবো। এটার শাহি ফ্লেভার আনার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর ঘিটা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দেব। আর এই পাত্রে আমি এটাকে ঠান্ডা করে তারপর সার্ভিং ডিশে ঢেলে নেব। আপনারা চেষ্টা করবেন এই পাত্রে রেখে ফিরনিটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য। এতে করে এই ফিরনির ওপরে আর কোনো মোটা সোয়ার পড়বে না। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপর সার্ভিং ডিশে ঢেলে পরিবেশন করবেন। আর পরিবেশনের আগে অবশ্যই এটাকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবেন। এতে করে ফিরনিটা যখন ঠান্ডা হবে তখন এটার স্বাদটা আরও বেড়ে যাবে।
আমি এখন এই ফিরনিটাকে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি আর বাদাম দিয়ে একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ দেখতে জিনিসটা সুন্দর হলে খেতেও মজা হয়। তো দেখলেন তো কত সহজেই এই ফিরনিটা তৈরি হয়ে গেল। আপনারাও বাসায় ট্রাই করতে পারবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।